আসাসি তো আল্লাহ দিলে যে ওখানে তো ডাগর ডাগর যে চোখ রয়েছে দেখো আগর আগর বুড়া বেটিন কত মজবুত আসলা। হ্যাঁ ঠিক নিবা আল্লাহ দিলে তোমার চাষির হাঁটিওয়ালা আছে। শরীরের খাটিবালা ও ঠিক আছে পালা বংশর বেটি পাইছে রব ও দেখো ইও তো ঘুমটা কামটা কেনে বা তোমার চাষির মুখ কোনোদিন আমি সেউরে দেখাইতে দিছি না রে বাবা। ঠিক তো রে দেখো কত আমলদার মানুষ রে বো কেন বাসা দেখাই লেগি তো আমি তো তোমার বাতি যা দেখাই লেগি তো আমার বেটির মুখ দেখাই আরে বাবা, আমি তা পা করি আর না, তুই তো আমার দিস না।